মনের কথা সে কি জানে অভিমানে তোকে হাসতে। সো হে গাইস, আপনারা দেখছেন টিউটোরিয়াল রাজা ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সঙ্গে আছি রাজা। তো তোমরা যদি এমন স্ট্যাটাস ভিডিও বানাতে চাও তার জন্য কিন্তু দুটো অ্যাপ্লিকেশনের প্রয়োজন। প্রথমটা হলো কাইনমাস্টার এবং সেকেন্ডটি হলো নোট ভিডিও। তো কাইনমাস্টার ফ্রিতে কীভাবে ডাউনলোড করতে পারবে সেই টপিকে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আছে যে কীভাবে কাইনমাস্টার ফ্রিতে ডাউনলোড করতে হয়। তো ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর নোট ভিডিও তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে এবং আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে গিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো কাইনমাস্টারটি ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনারা যে ক্রিয়েট নিউ বলে একটি অপশান দেখতে পাবেন, ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে 16:9 সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর উপরে যে নেক্সট বলে একটি অপশান দেখতে পাবেন, ওটাতে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেজ বলে একটি অপশান দেখতে পাবেন, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করে যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন ওটাতে ক্লিক করবেন। ঠিক আছে, তো ক্লিক করে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, আপনার যে সংটা দিয়ে ভিডিও বানাবেন সেই সংটা কিন্তু অ্যাড করতে হবে। তার জন্য এই অডিও অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এই সং অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা যে সংটাতে ভিডিও বানাবেন সেই সংটা কিন্তু অ্যাড করে নেবেন। তো সং অ্যাড করতে গেলে আপনারা যে সংটা অ্যাড করবেন সেটাতে ক্লিক করবেন। ঠিক আছে, তো ক্লিক করে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনে ক্লিক করবে, তাহলে কিন্তু সংটা অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, তো সংটা অ্যাড হয়ে যাওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করেছেন ওটাতে ক্লিক করবেন। ক্লিক করে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এমন করে বাড়িয়ে দেবেন, পুরো আপনাদের সংটা যতদূর পর্যন্ত আছে। ঠিক আছে, এমন করে বাড়িয়ে দেবেন। তো বাড়িয়ে দেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, 3টে পিএনজি অ্যাড করতে হবে। তো এই পিএনজিগুলোর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে গিয়ে কিন্তু আপনারা পিএনজিগুলো অ্যাড করে নেবেন। তো প্রথম পিএনজিটা অ্যাড করে নেবো আমরা। তো পিএনজি অ্যাড করতে গেলে আপনাদের এই লেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করে যে মিডিয়া বলে একটি অপশান দেখতে পাচ্ছেন এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কিন্তু পিএনজিটা অ্যাড করে নেবেন। তো আমি প্রথম পিএনজিটা অ্যাড করে নেবো। তো প্রথমে এই হ্যান্ড পিএনজিটা অ্যাড করে নেবো। ঠিক আছে, তো এমনভাবে অ্যাড করে নেবো। সাইজটা প্রথমে আপনারা বড় করবেন। ঠিক আছে, বড় করে ঠিক এই ওপরে বসিয়ে নেবেন এমনভাবে। তো বসিয়ে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, যে 2 নম্বর যে পিএনজিটা ওটাও কিন্তু অ্যাড করে নেবো। তো তার জন্য লেয়ার অপশানে আবার যাব, এখান থেকে মিডিয়া অপশানে ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে কিন্তু 2 নম্বর যে পিএনজিটা সেটাও কিন্তু অ্যাড করে নেবো। তো এমনভাবে 2 নম্বর পিএনজিটা বড় করবে। তো পিএনজিটা বড় করে এবার আপনাদের কী করতে হবে, তো এখান থেকে আস্তে আস্তে স্ক্রল করবেন, করে যে ব্ল্যান্ডিং বলে একটি অপশান দেখতে পাবেন ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে যে স্ক্রিন বলে একটি অপশান দেখতে পাবেন ওটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা স্ক্রিন হয়ে যাবে। তো স্ক্রিন হয়ে যাওয়ার পর সিম্পলভাবে এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, এটা সাইজটা একটু বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নিয়ে ঠিক এমন জায়গায় আপনারা সেট করে দেবেন। ঠিক আছে, তো আপনারা ঠিকঠাকভাবে সেট করে নেবেন। ঠিক আছে, তো আমি এটা একটু ঠিক করে নিই। তো এমনভাবে সেট করে বসিয়ে নেবেন। ঠিক আছে, তো বসিয়ে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, 3 নম্বর যেটা পিএনজি আছে সেটা কিন্তু অ্যাড করতে হবে। তার জন্য লেয়ার অপশানে আবার ক্লিক করবেন। ক্লিক করে মিডিয়া অপশানে যাবেন, গিয়ে এখান থেকে 3 নম্বর যে পিএনজিটা সেটাও কিন্তু অ্যাড করে নেবেন। তো এই 3টে পিএনজির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, তো ডাউনলোড করে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, এই 3 নম্বর পিএনজিটাও কিন্তু এমন করে বাড়িয়ে দেবেন, সাইজটা বাড়িয়ে দেয় এমন করে সাইডে আপনারা সেট করে নেবেন। ঠিক আছে, তো সাইডে সেট করে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, আবার সিম্পলভাবে ব্ল্যান্ডিং অপশানে যাবেন। ব্ল্যান্ডিং অপশানে গিয়ে এখানে যে স্ক্রিন বলে একটি অপশান দেখতে পাবেন ওটাতে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু এটা স্ক্রিন হয়ে যাবে। তো স্ক্রিন হয়ে যাওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আপনাদের কিন্তু সিলেক্ট করতে হবে। তার জন্য লেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করে মিডিয়া বলে একটি অপশান দেখতে পাবেন ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে যে ইমেজ বলে একটি অপশান পাবেন ওটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কিন্তু একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, তো ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেওয়ার পর এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সাইজটা এমন করে বাড়াবেন। তো বাড়িয়ে এমন করে নিচের দিকে বসিয়ে দেবেন। ঠিক আছে, এমন করে নিচের দিকে বসিয়ে দেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, এটা আস্তে আস্তে স্ক্রল করবেন, করে যে ক্রপিং বলে একটা অপশান দেখতে পাবেন এই ক্রপিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এই মার্কসটা ইনেবল করে দেবেন। করে দেওয়ার পর এটা ফেদার আপনারা কিন্তু 30 করে দিতে হবে। ঠিক আছে, এমন করে 30 করে দেবেন। ঠিক আছে, তো 30 করে দেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, আপনাদের যে সঙের লিরিক্সটা সেটা কিন্তু লিখতে হবে। তো তার আগে আরেকটা কাজ আছে আপনাদের, যে আপনারা যে 3টে পিএনজি এক্ষুনি অ্যাড করলেন সেই পিএনজিটাতে ক্লিক করবেন, প্রথম পিএনজিটা করে এমন করে বাড়িয়ে দেবেন। ঠিক আছে, আপনারা যে 3টে এক্ষুনি যে অ্যাড করলেন, ঠিক আছে পিএনজি, সেই 3টেরই কিন্তু এমন করে বাড়িয়ে দেবেন আপনাদের সংটা যতদূর পর্যন্ত। ঠিক আছে, তো আমি 3টে পিএনজি বাড়িয়ে দিই। তো 3টে পিএনজি বাড়িয়ে দেওয়ার পর যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করেছিলেন ওটাতেও ক্লিক করবেন। ক্লিক করে এটাও কিন্তু এমন করে বাড়িয়ে দেবেন আপনাদের সংটা যেখানে শেষ হবে। ঠিক আছে, সেখানে। ঠিক আছে, তো এরপরে আমরা কী করবো, লিরিক্সটা লিখে নেবো। তো আমার সঙ্গের প্রথম লিরিক্সটা লিখে নেবো। তো তার জন্য লেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করে যে টেক্সট বলে একটি অপশান দেখতে পাবেন ওই অপশানটাতে ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনাদের সঙ্গে যে প্রথম লিরিক্সটা সেটা কিন্তু লিখে নেবে এখান থেকে। তো আমি আমার সঙ্গে লিরিক্সটা লিখে নিই।
তো লিরিক্সটা লিখে নেওয়ার পরে আপনারা যে ওকে বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, ওই ওকে অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর এবার কী করবো, আমরা কী করবো, এই সঙের স্টাইলটা কিন্তু সঙের না, সরি, আপনারা এই টেক্সটের স্টাইলটা কিন্তু চেঞ্জ করবো। তো তার জন্য এই ডবল এ বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করবো, ক্লিক করে ল্যাটিন অপশানে যাবো, গিয়ে এখান থেকে কিন্তু সঙের স্টাইলটা চেঞ্জ করে নেবো, ঠিক আছে। তো তোমরা যদি কাইনমাস্টার স্টাইলিশ ফন্ট অ্যাড করতে না পারো, তাহলে সেই টপিকে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে কিন্তু তোমরা খুব সহজেই কাইনমাস্টারে স্টাইলিশ ফন্ট অ্যাড করে নিতে পারবে, ঠিক আছে। তো ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। তো অ্যাড করে নেওয়ার পর এবার আপনারা কী করবেন, এই সাইজটা এমন করে বড় করবেন, বড় করে এমন করে নিচে কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে, এমন করে নিচে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, আপনাদের এই লিরিক্সটাও কিন্তু একদম আপনাদের স্ট্যাটাসটা যতদূর পর্যন্ত আছে, ধরো 30 সেকেন্ড আছে, এমন করে যতদূর আছে ততদূর এমন করে বাড়িয়ে দেবেন, ঠিক আছে। তো বাড়িয়ে দেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, এই মনের কথা টেক্সটটাতে ক্লিক করবেন, ক্লিক করে সিম্পলভাবে যে ইন অ্যানিমেশন বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, ওই অপশানটিতে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করে যে একদম ফার্স্টে অপশান দেখতে পাচ্ছেন ফিড, ওই ফিড অপশানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে 0.5 করে দেবেন, ঠিক আছে। তো 0.5 করে দেওয়ার পর আবার আপনারা মনের কথা টেক্সটটাতে ক্লিক করবেন, ক্লিক করে যে আউট অ্যানিমেশন আছে ওটাতে ক্লিক করবেন, আউট অ্যানিমেশনে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ফিড আছে ফার্স্টে, ওই ফিড অপশানে ক্লিক করে এটাও কিন্তু 0.5 করে দেবেন, ঠিক আছে। তো 5 করে দেওয়ার পর এবার কী করতে হবে, ধরো তোমার মানে মনের কথা লিরিক্সটা কিন্তু এখানে এসে গেছে, এবারে পরের লিরিক্সটা লিখতে হবে। তো তার জন্য আপনারা কী করবেন, এই মনের কথা টেক্সটটাতে ক্লিক করবেন, ক্লিক করে যে মিডিলে কাউচি বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, ওই অপশানটিতে ক্লিক করবেন, ক্লিক করে যে 3 নম্বরে একটি অপশান দেখতে পাচ্ছেন, ওই অপশানটিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওটা কাট হয়ে যাবে, ঠিক আছে। তো কাট হয়ে যাওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, যে 2 নম্বরের লিরিক্সটা আপনাদের সঙ্গে, তো প্রথম লিরিক্সটা তো লিখতে নেবে, যে 2 নম্বর লিরিক্সটা সেটাও কিন্তু লিখতে হবে। তো তার জন্য আপনারা এই মনের কথা টেক্সটটাতে ক্লিক করবেন, ক্লিক করে যে ওপরে এডিট অপশান দেখতে পাচ্ছেন, ওই এডিট অপশানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে 2 নম্বর লিরিক্সটা লিখে নেবে। তো আমি 2 নম্বর লিরিক্সটা লিখে নিই। তো 2 নম্বর লিরিক্সটা লিখে নেওয়ার পর সিম্পলভাবে এই ওকে অপশানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে কিন্তু 2 নম্বর লিরিক্সটাও চলে যাবে। তো 2 নম্বর লিরিক্সটা লিখে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, ধরো আপনাদের লিরিক্সটা এখানে এসে আপনারা এমন করে এখান থেকে এই কাউচি অপশানে যাবেন, গিয়ে 3 নম্বর অপশানে যাবেন, গিয়ে এখান থেকে কাট করে নেবেন, নিয়ে কিন্তু এর পরবর্তী লিরিক্সটা আপনারা এমনভাবে লিখে নেবেন, আপনারা গানটা শুনে শুনে একদম পুরোটা লিখে নেবেন, কারণ পুরোটা লিখলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি পুরোটা লিখবো না, ঠিক আছে। তো লিখে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, সিম্পলভাবে ওপরে এই অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে 1440p করবে, আর তোমাদের ফটো যদি 1440p সাপোর্ট না করে তাহলে এখানে 1080 বা 720p করতে পারেন, ঠিক আছে। তো করে নেওয়ার পর সিম্পলভাবে এখানে FPS কিন্তু 60 FPS করে দেবেন, ঠিক আছে। তো 60 FPS করে দেওয়ার পরে এই বিট রেটটা কিন্তু লো থাকবে, এটা এমন করে হাই করে দেবেন, তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটিটা ভালো হবে, ঠিক আছে। তো এটা করে নেওয়ার পরে সিম্পলভাবে সেভ অপশান দেখতে পাচ্ছেন, এই সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা সেভ হয়ে যাওয়ার পর সিম্পলভাবে আমরা কী করবো, নোট ভিডিও অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবো, ঠিক আছে। তো নোট ভিডিও অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে, আসার পর আপনারা যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, ওই প্লাস আইকনে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ক্লিক করে নেওয়ার পর আপনারা যে রেড কালারের প্লাস আইকন দেখতে পাচ্ছেন, ওই রেড কালারের প্লাস আইকনে ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো ক্লিক করে নেওয়ার পর মিডিয়া বলে একটি অপশান দেখতে পাবেন একদম ফার্স্টে, ওটাতে ক্লিক করবেন, ক্লিক করে ভিডিওতে ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনারা যে সংটাতে ভিডিও বানালেন সেই মানে প্রজেক্টটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে নেওয়ার পর যে নিচে একদম হোয়াইট কালারের প্লাস আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওটাতে ক্লিক করবেন, ক্লিক করে যে অ্যাসেস স্টোর বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, ওটাতে ক্লিক করবেন, ক্লিক করে 2 নম্বরে একটি অপশন দেখতে পাচ্ছেন গ্লো স্ক্যান, ঠিক আছে, গ্লো স্ক্যান, এটাতে ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো ক্লিক করে নেওয়ার পর এখানে গ্লো কালার বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, প্রথমে ওটাতে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের মনের মতো আপনাদের পছন্দের মতন কালারটি এখানে সেট করতে পারেন। তো এখান থেকে আমি ব্লু কালারটা রাখবো, ঠিক আছে। তো এমন করে কিন্তু ঘোরালে কালার কিন্তু চেঞ্জ হবে, এখান থেকে আপনারা যে কোনো একটি কালার রাখতে পারেন। তো এখান থেকে আমি সিম্পলভাবে এই ব্লু কালারটা রাখবো, ঠিক আছে। তো ব্লু কালারটা রাখার পরে আপনারা যে 2 নম্বরে একটি অপশান দেখতে পাচ্ছেন রেডিয়াস, ঠিক আছে, এই রেডিয়াসটা 1 থাকবে, এটা কিন্তু 3 করে দেবেন, এমনভাবে কেটে 3 করে দেবে, ঠিক আছে। তো 3 করে দেওয়ার পরে ইন্টেন্সিটি এটা কিন্তু 1 থাকবে, এটা আপনাদের কী করতে হবে, এটা সিম্পলভাবে 1.5 করে দেবেন, ঠিক আছে। তো 1.5 করে দেওয়ার পর সিম্পলভাবে এবার ব্যাক করবেন। তো ব্যাক করে নেওয়ার পর এই প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করে আবার অ্যাসেস স্টোরে যাবেন, যাওয়ার পর আপনারা এই যে নেচার বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর একদম লাস্টে 5 নম্বরে রেইন ড্রপ বলে একটি অপশন দেখতে পাবেন, ওটাতে ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো ক্লিক করে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, স্ট্যাটিক বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, স্ট্যাটিক 1 স্ট্যাটিক 2, ঠিক আছে, এই দুটোতে টিক মারা থাকবে, এই টিক দুটো আপনারা সরিয়ে দেবেন। সিম্পলভাবে সরিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, এই ডায়নামিকে টিক দেওয়া থাকবে না, ঠিক আছে, ওটা আপনারা এমনভাবে টিক করে দেবেন, ঠিক আছে। তো টিক করে দেওয়ার পর আপনাদের দেখুন আমি
আর কোনো কাজ নেই। এবার আপনারা সিম্পলভাবে ব্যাক করবেন, ব্যাক করে আপনারা যে এই অপশানটিতে দেখতে পাচ্ছেন এই অপশানটিতে ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, এই রেগুলেশন কিন্তু 720 থাকবে, এটা আপনারা 1080 করবেন, করে কিন্তু এখানে এফপিএস এটা 30 থাকবে, এটা 60 করে নেবে। তো এফপিএস কিন্তু 60 না করলে আপনাদের ভিডিওটি কিন্তু বেঁধে প্লে হবে, ঠিক আছে। তো তার জন্য 60 এফপিএস করে নেবেন। আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে ভেরি হাইও করতে পারেন এবং হাই রাখলেও হবে, ঠিক আছে। তো এইগুলো করে নেওয়ার পর সিম্পলভাবে যে গ্রিন কালারের একটি অপশান দেখতে পাচ্ছেন প্লে বাটন, ওটাতে ক্লিক করে নেবেন। তো ক্লিক করে নেওয়ার পর ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এই ভিডিওটা সেভ হতে আপনাদের একটু টাইম লাগবে, 10-15 মিনিট টাইম লেগে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা এমনভাবে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকুনি ছিল। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওতে একটু লাইক করে দেবেন, ঠিক আছে।